বন্ধু এখানে সব বন্ধুরা মিলে গেম খেলার টুর্নামেন্ট করে। তারা সবাই মিলে খুব মোটা একটা দড়ি নিয়ে আর তাদের সাথে খেলার জন্য তাদের একটা পালোয়ান বন্ধুকেও নিয়ে আসে। এরপর তাদের মধ্যে গেম খেলা শুরু হয়। প্রথমে সাদা জামা পরা ছেলেটা পালোয়ানটার সাথে গেম খেলতে না, সেই পালোয়ানটা হালকা করে টানতেই ছেলেটা পড়ে যায়। সেই ছেলেটা তার কাছে হেরে যায়। আরো একজন ছেলে সেখানে খেলতে আসে। সেই পালোয়ানটা একবার দড়ি টানতেই ছেলেটা উল্টে পড়ে যায়। সেই পালোয়ানটা সেইবারেও জিতে যায়। পরপর সবাইকে হারিয়ে দিয়ে পালোয়ানটা খুবই অ্যাটিটিউড দেখাতে থাকে। এইবারে তার সাথে পাঙ্গা নেবার জন্য আরো একটা ছেলে আসে। এবারেও সেই পালোয়ানটা একবার দড়ি টানতে এই ছেলেটা সেখানে উল্টে পড়ে যায়। এক করে সব বন্ধুকে হেরে যেতে সবার হয়ে বদলা নেবার জন্য সেখানে একটা ছেলে আসে। সেখানে এসে পালোয়ানটাকে অ্যাটিটিউড দেখাতে থাকে। তখন সেই পালোয়ানটা তাকে নিয়ে হাসাহাসি করতে থাকে। তাদের মধ্যে দড়ি টানাটানি শুরু হয়। তখন সেই পালোয়ানটা পুরো দম দিয়ে দড়ি টানতে থাকে। সেই ছোট্ট ছেলেটা এক হাতেই তাকে উল্টে ফেলে দেয়। শেষমেশ পালোয়ানটা ছিটকে গিয়ে একটা বাড়ির ছাদে পড়ে। ছোট ছেলেটা তখন সবার সামনে অ্যাটিটিউড দেখাতে থাকে।